in Brampton, Ontario, Canada. Hello, this is Sabana Islam. I'm from Sabana's brand. So I'm living in Brampton, Ontario, Canada. So see, it's Canada's weather. It's snowstorm in Canada. Last night was too much snow whole night. People have to go for work now, but our driveway is covered with snow. So my husband still didn't go to work. Anika, can you hold for 1 minute? It's live on live. I'm on live. So my husband cleaning snow here. He didn't go work yet because we can move the car, bring out from garage. See the weather. See how much snow. It's very bad weather. So much car, so many cars stuck on the road. See, my husband. Oh, can you not? Anika, can I go out, please? Can I go out? I'm on live. Oh, yeah, I'm on live. Okay. So I'm living in Brampton, Ontario, Canada. This is the Brampton. See our condition. See, so hard, so hard. We can go out. Nobody went for work, go for work yet. So আমাদের কালকে রাতে অনেক স্নো পড়েছে। এটা অবশ্য কয়েকদিন থেকেই দেখাচ্ছে স্নো স্টর্মটা। তো oh, he is here. Anika bu, hello. Hi, Anika bu. Hey. তো অনেক স্নো পড়তেছে। আমি সবাইকে শেয়ার করার চেষ্টা করছি। In Canada, my all neighbors, they can't go to work because our driveway is covered with snow, so people can't go to work. See the driveway, everybody's driveway. My all neighbors cleaning snow. Very bad weather, very bad. This is our real life. Our Canada's real life. This thing will be like this. It's too much. I am very serious. Yeah, my husband cleaning snow. It's too much. Snow is too much. I don't care. Say, still I am here. Okay?
here was so many cars stuck. Just a more. On the road, nobody can drive right now. Nobody can drive because it's so much deep. Snow is so much deep. See, it's there, so people can drive on the road. You stuck already? Oh. যে রাস্তার মধ্যে স্টাক হয়ে আছে আমার নেইবার, কোনো মতেই বের হতে পারবে না, কেউ বের হতে পারবে না, কারণ এক হাঁটুর উপরে হয়েছে ডিপ। এটা অনেক ডিপ হয়েছে, বুঝতে আমার ভিডিওতে আসতেছে না, বাট অনেক ডিপ, মানে আমার পাটা সম্পূর্ণ হাঁটু পর্যন্ত ঢুকে যাচ্ছে। হ্যাঁ, সুনার মধ্যে অনেক ডিপ হয়েছে। On my camera not coming 100% good, but is মানে এটা আসলে মানে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না, আসলে ক্যামেরাতে অত ভালো আসবে না যে হাউ মাচ ডিপ আর কি স্নোটা হয়েছে আর কি, পড়ছে কতগুলো এই আর কি। তো ছোটো গাড়িতে উঠতেইছে না রাস্তার মধ্যে, হাই উঠতেইছে না, এই অবস্থা। হাই সেলিম ভাই, আর ওকে? ও সরি ভাইয়া, সরি। Go. Oh, good. She Go, going to step work? back. She going to work? No. No, for clean. Go. Oh my goodness. কিছু দেখতে পারে না ওখানে। Wait. এই অবস্থা, ওর গাড়িটা বাইরেই রাখছিল, ওদের অনেক কয়েকটা গাড়ি, তো বাইরেই রাখছিল, তো এই অবস্থা। The car was outside because they have so many cars, 5-6 cars. So my neighbor, so they put outside. আপু, ফারহানা আপু, you can see, দেখো, হ্যাঁ একটু বলিও, দেখতে পাচ্ছ, ভালো করে দেখতে পাচ্ছ তোমরা? আমি আসলে ঠান্ডায় কাঁপতেছি, আমার কথা বলতে পারতেছি না, কথা বন্ধ হয়ে যাচ্ছে, ভারী হয়ে যাচ্ছে। দেখো, এটা আমার বাসা, হ্যাঁ আমার বাসার পাশেই আর কি, এটা আমার বাসা। আমার নেইবররা সবাই স্নো ক্লিন করতেছে, তোমরা দেখতে পাচ্ছ? ফারহানা আপু দেখতে পাচ্ছ? আমি কথা বলতে পারতেছি না, আমার একদম মানে কি বলে কি ঠান্ডায় কথা ভারী হয়ে গেছে। এই অবস্থা, ওর গাড়িটা পাই দিয়ে রাখছিল, তো ড্রাইভওয়েতে ওদের অনেক কয়েকটা গাড়ি, ছেলে মেয়ে আছে, বড় তো সবাই নিজের গাড়ি আছে, তো এই অবস্থা। তো আমরা এখনও কেউ কাজে যেতে পারে নাই, আমার হাজব্যান্ডের কাজ আছে, আমার ওর ডে অফ আছে আজকে। মাই নেইবর, অল নেইবর। কি অবস্থা, বড় গাড়ি মানে এই রাস্তায় উঠবেই না, কোনো গাড়িই চলবে না, ছোটো গাড়ি তো চলবেই না, ওই যে একটা পড়ে আছে এখানে স্টাক হয়ে আছে, এটা বড় গাড়ির জন্য, কিন্তু তাও চালাতে পারবে না, জাস্ট ক্লিনিংয়ের জন্য বের করতেছে। ছোটো গাড়ি উঠতে পারতেছে না, গাড়ি পুলিশের মধ্যে, রাস্তার মধ্যে কেউ কাজ দেয় নাই, সবার কাজ আছে, কেউ কাজ দেয় নাই।
কি অবস্থা, কি হবে। কোনো গাড়ি ঢুকতে পারতেছে না রাস্তায়। এখানে কয়েক 4-5টা গাড়ি আটকে ছিল, ওরা বের হয়ে গেছে। ডিপ, কতটা ডিপ হয়েছে এই যে দেখো রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে কতটা ডিপ, কতটা মানে একদম মানে কি বলে এক হাঁটুর উপরে হয়েছে কোনোটা ডিপ। সবার ওয়ার্ক আছে কিন্তু কেউ যেতে পারতেছে না। ড্রাইভওয়ে থেকে তো গাড়িই বের করতে পারতেছে না, ড্রাইভওয়ে থেকে তো গাড়ি বের হচ্ছে না, কেউ যাইতে পারতেছে না কাজে, সবার কাজ আছে কিন্তু আমাদের ড্রাইভওয়ে থেকে তো বের হচ্ছে না। এক কোমর হয়ে গেছে, শুনো, এক কোমর হয়েছে। এই যে লেয়ারটা দেখো কত বড় লেয়ার। এখানে কোথায় রাস্তার মধ্যে গাড়ি আসবে, এখানে আসতেই পারবে না। ও হো, ও হো, একটা কার দিয়ে আরেকটা কার গাড়ি টানতেছে। ও, একটা গাড়িতে আরেকটা গাড়ি দড়ি বাঁধে টানতেছে। একটা গাড়ি স্টার্ট হয়ে গেছে, টানছে, বড় গাড়ি দিয়ে টানে তুলছে। Can you say me anyone we can see? Hi, please say me hi, or you can see properly. So আমাদের লাইফ, ক্যানাডিয়ান লাইফ এমনই হয় প্রতিবার। হঠাৎ করে কালকে মানে এত বেশি হয়েছে, 30 সেন্টিমিটার হয়েছে মনে হয়। শোনো, 30 সেন্টিমিটার পড়ছে। একটা গাড়ি দিয়ে আরেকটা গাড়ি দড়ি বাঁধে ওরা করছে গাড়িগুলো। এই অবস্থা, একটা গাড়ির পিছনে দড়ি বাঁধে বড় গাড়ি দিয়ে ওটা টানে করছে। স্কুল আজকে তো স্যাটারডে, আজকে স্কুল নাই বাচ্চাদের তো, কিন্তু হয় কিন্তু অন্য মানুষের তো, আমাদের তো আর ছুটি নাই কারো। আমার হাজব্যান্ডের কাজ আছে। হাই আপু, থ্যাংক ইউ ভাইয়া, থ্যাংক ইউ। দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ? দেখো এই যে আমার বাসা, এইটা বাসা, হ্যাঁ এইটাই আছে আমার বাসা। তো আমার এই যে আমার হাজব্যান্ড ওই যে ক্লিন করতেছে, হ্যাঁ। তো আমার নেইবররা সবার কাজ আছে কিন্তু ওরা এখনো যেতে পারতেছে না। আমাদের গাড়ি বের করতে পারতেছি না, গাড়ি ঘর থেকে মানে গ্যারেজ থেকে বের হচ্ছে না। ওকে, লিভ ইট ওভার দেয়ার, দে হ্যাভ স্পেস হিয়ার। তো আমার নেইবররা সবাই করতেছে। এদের মানে একদম 5-6টা গাড়ি, সব বাচ্চারা বড় বড় সবার নিজের গাড়ি আছে। তো ওরা বাইরে রাখছিল গাড়িগুলো সব, তো তাই ওদের মানে আরো হয়েছে। হ্যাঁ, ওই যে আমার গ্যারেজ থেকে গাড়ি তো বের হবে না, এক কোমর এখানে শুনো কেমন করে বের হবে। তো এখনও কাজে যায় নাই, কাজ আছে আমার হাজব্যান্ডের। কাজ তো আর কারো বন্ধ নাই, সবার কাজ আছে।
কাজ তো আর এই শুনোর জন্য তো আর কাজ বন্ধ থাকে না কারো। হ্যাঁ, আমার কাজ তো ওপেন, আমার আজকে ছুটি, আমার ডে অফ। কাজ তো ওর ছুটি থাকে। আমার হাজব্যান্ডের কাজ, ও মনে হয় যতক্ষণে বের না হইতে পারবে, গাড়ি বের করতে না পারবে, তো কেমন করে ও যাবে কাজে। আমার ট্যানেন্ট, এটা আমার ট্যানেন্ট হেল্প করতেছে, ও ফ্রম নাইজেরিয়ান, আমার ট্যানেন্ট ওটা। করতে আসছো? তো ভিডিও Don't worry, I will do later. Don't worry. Don't worry. Karim bhai, I said don't worry, I will do later. Hello, you want to say something? I'm on live. I'm on live. Live. Yeah. It's okay. Good for us. Good for us for who আমাদের যাদের ইউটিউব চ্যানেল আছে, তারপরে ইয়ে আছে, আমাদের জন্য ভালো। সুন্দর একটা ইয়ে স্মৃতি ধরে রাখতেছি আমরা ভিডিও ক্যামেরার মাধ্যমে। এই আর কি। কাজ তো আমাদের, কাজ তো আর বন্ধ নাই, সবার কাজ আছে। Imu, Imu, you have work, right? You have work today? No? Oh, today Saturday. Okay, today Saturday. Thank God. Thank God, আজকে উইকেন্ড। বাট উইকেন্ডে অনেকেরই কাজ আছে, অনেকেরই কাজ আছে উইকেন্ডে। আজকে উইকেন্ড, স্যাটারডে সানডে, তো অনেক মানুষ বাসায় আছে, আবার অনেকে উইকেন্ডেও কাজ করে। আমার হাজব্যান্ডের যেমন কাজ আছে। একটা গাড়ি কেমন করে এটা এটা রাস্তা, হ্যাঁ, এটা রাস্তার মধ্যে, এটা লেয়ার, এই রাস্তার মধ্যে একটা গাড়ি কেমন করে চলবে, তাই না? কোনো গাড়ি ঢুকতে পারবে না আমাদের রোডে। আর ভিতরের রোডরা এরা এরা একটু দেরি করেই করে আর কি, এরা ক্লিনটা একটু লেটে করে।